আসসালামু আলাইকুম। আশা করি আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের এখানে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হলো আমরা মোবাইল অ্যাপের মাধ্যমে কিভাবে আমাদের ভিডিও রেকর্ড করা ভিডিওর বিভিন্ন রকমের নয়েজ যেমন ফ্যানের শব্দ, তারপর আদার যেই টুকটাক যে শব্দগুলো হয় সেই শব্দগুলো কিভাবে স্মুথলি আমরা ক্লিন করতে পারবো বা রিমুভ করতে পারবো। এই কারণে সবার প্রথমে আপনাকে যেতে হবে প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বাটনে গিয়ে আপনাকে লিখতে হবে ওয়েব এডিটর ফর অ্যান্ড্রয়েড। লিখলে আপনাকে এখানে দেখবেন 7 MB একটি অ্যাপ সামনে চলে আসবে এবং আপনি চাইলে এখানকার রিভিউজ দেখতে পারেন। পাশাপাশি এখানে দেখেন 5 মিলিয়ন পর্যন্ত ডাউনলোড হয়েছে। এটা খুবই ভালো একটা অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে খুবই সুন্দরভাবে আপনারা নয়েজগুলো রিমুভ করতে পারবেন। তো আপনারা চাইলে এখানে সাথে সাথে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার জন্য একটু সময় নেবে, তো একটু সময় নিয়ে অপেক্ষা করব। তারপরে ইনস্টলকৃত অ্যাপ যখন ওপেন করতে বলবে সো আমরা ওপেন করে ফেলবো। এখন দেখেন ইনস্টল হচ্ছে, তো একটু অপেক্ষা করি। ওপেন বাটন আছে, আমরা ওপেন বাটনে ক্লিক করে দেব। সাথে সাথে আবার আমাদের যে অ্যাপটি সেটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার সাথে সাথে আমরা এখানে দেখেন গেট স্টার্টে ক্লিক করব। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা ভিডিওটি আপনাদেরকে একটু দেখাই। সেই ভিডিওটি আমি জাস্ট রেকর্ড করে রেখেছিলাম। আসসালামু আলাইকুম, আশা করি আমরা সবাই ভালো আছি। তো এখানে দেখেন আমি যখন ভিডিওটি রেকর্ড করছি সেখানে আশেপাশে যে ফ্যানের সাউন্ড, আমার রুমের ফ্যানের সাউন্ডটা এখানে ভিতরে প্রবেশ করছে। সো এই ফ্যানের সাউন্ডগুলোকে কীভাবে আমরা রিমুভ করবো খুব স্মুথলি সেইটা আমরা দেখব। এখানে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হলো যে এই ব্রাউজ যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করব। ব্রাউজ অপশনে ক্লিক করার পরে আমরা এটা অ্যালাউ করে দেব। আমাদের মোবাইলে যে অ্যালাউ বাটন আছে সেগুলো আমরা অ্যালাউ করে দেব। দেন আমরা যেই ফাইলটাতে ভিডিওটা রেখেছি সেই ফাইলটাতে চুজ করব। সো আমার ফাইলটা আছে স্ন্যাপ টিউবে। এখান থেকে দেখেন নয়েজ টেস্ট নামে আমার ভিডিওটা আছে। সো এটা আমি ক্লিক করে দেব। এরপর ভিডিওটি এখানে চলে আসবে। এখন আপনাদেরকে একটু শোনাই। আসসালামু আলাইকুম, আশা করি আমরা সবাই ভালো আছি। এরপর এই ভিতরে যে নয়েজগুলো আছে সেটা কিভাবে আমরা রিমুভ করব সেটার জন্য প্রথমে আমাদেরকে এই ইফেক্ট বাটনে ক্লিক করতে হবে। তো আমরা ইফেক্ট বাটনে গেলাম, তারপরে এটা নিচের দিকে এসে এখান থেকে দেখবেন আপনারা নয়েজ গেট এই অপশনটাতে চাপ দেবেন। সো এখানে চাপ দেওয়ার সাথে সাথে একটা অটোমেটিক্যালি আপনারা একটা দেখতে পারবেন যে এখানে অটোমেটিক্যালি নিয়ে নিছে সব কিছু। সো এটা অটোমেটিক্যালি থাকাটাই অনেক ভালো, বেটার। এটা কমানো বা বাড়ানো করার কোনো দরকার নেই, কারণ এটা অটোমেটিক্যালি যেটা নেয় সেটা হলো একদম পারফেক্ট একটা মাপ নিয়ে নেয়। এখানে আপনাকে একটু দেখাই, এটা প্লে করে একটু দেখাই। দেখেন নয়েজগুলো কীভাবে রিমুভ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি আমরা সবাই ভালো আছি। আপনারা তো দেখতেই পারলেন এখানে আর কোনো প্রকার নয়েজ নেই। সো এটা আপনারা এবার টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দিয়ে দেওয়ার সাথে সাথে এটা সেভ হয়ে যাবে। এবার আপনাদেরকে একটু প্লে করে শোনাই আবারও। আসসালামু আলাইকুম, আশা করি আমরা সবাই ভালো আছি। এবার আমাদের ভিডিওটি সেভ করতে হবে। সেভ করার জন্য সবার প্রথমে আমরা সিলেক্ট করব এই ফাইল নামের অপশনটাতে। ফাইলে যাওয়ার সাথে সাথে এখানে দেখবেন এক্সপোর্ট নামে যে অপশনটা আছে এখানে চাপ দেব। দেন ট্র্যাক, তারপরে এখানে ফাইল নেমটা আপনি দিয়ে নেবেন টেস্ট ভিডিও। ফাইল নেমটা দিয়ে দিলাম। ফরম্যাট আপনার চুজ করার তো কোনো দরকার নেই। দেওয়ার সাথে সাথে এটা আপনি এক্সপোর্ট করে দেবেন এবং সাথে সাথে এটি আমাদের সেভ হয়ে যাবে আমাদের ফাইলে। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটার মাধ্যমে আপনারা কীভাবে নয়েজগুলো রিমুভ করবেন সেটা তো খুব
ভালোভাবে দেখতে পারলেন। এরপর যদি আপনাদের কোনো কিছু নিয়ে জানার ইচ্ছে থাকে তো আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান সেটা সম্পর্কে জানাতে হলে অবশ্যই কমেন্ট করবেন, দেন আমি সেই সব ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা ট্রাই করব। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।